হ্যালো গাইস, কেমন আছো? তো আজকে চলে এসেছি আরো একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমরা তৈরি করব লঙ্কার চপ। এই যে এরকম বড় বড় লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলোকে আচারি লঙ্কা বলে। তো এই লঙ্কা দিয়ে আচারও তৈরি করা যায়, চপও তৈরি করা যায়। তো আমাদের অনেকগুলো কিনে নিয়ে এসছে, চপ আচার দুটোই তৈরি করব। তো আজকে তৈরি করব চপ, লঙ্কার চপ। তো তোমরা দেখতে থাকো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চলো শুরু করে দিই। প্রথমে আমরা উনুনটা জ্বেলে নিই, তারপরে লঙ্কার চপের জন্য পুরটা বানাবো। তো আলু পুর তৈরি করব, আলু দিয়ে দেবো। তার জন্য এখানে আলু ধুয়ে রেখেছি। চলো তাহলে গরমকাল পড়েই গেল বন্ধুরা। তোমরা গরমকালে কি কি রেসিপি দেখতে চাও? খুব একটা গরম পড়েনি, না মোটামুটি ভালোই ঠান্ডা আছে, সকালটা একটুখানি ভালো লাগছে। তোমরা গরমকালে কি কি রেসিপি দেখতে চাও, তাই তো? আর সেগুলো তোমরা কমেন্ট করে জানাও। আমরা আস্তে আস্তে প্রস্তুতি নিই, তৈরি করব। হ্যাঁ, আর অনেক ভালো ভালো রেসিপি নিয়ে আসবো গরমকালে। অনেক ভালো ভালো তোমাদের পছন্দও হবে, আর বাজেটের মধ্যে থাকবে, যেটা তোমরা সহজেই বানাতে পারবে হাতের কাছের জিনিস দিয়ে। বলো কটা চপ করব বলো? কেন কটা বেচেছি? করো না, ওই 6-7টা করো, তাই তো? গাইস তোমরা কেউ আসছো কি বলো? তাহলে আমরা একটু বেশি নেব। 7টা করছি। 7টা করছি, ঠিক আছে করো। আর এখানে আলুটা সেদ্ধ হচ্ছে। ঠিক আছে, চপ তৈরি করার জন্য আমি এই যে লঙ্কাগুলো এভাবে একটু চিড়ে নেব। লঙ্কার ভিতর থেকে চামচে করে এই বীজগুলোকে বার করে দিতে হবে। হবে লঙ্কার দানাগুলো বসানো। ঝাল আছে তো? ঝাল নেই, এই লঙ্কায় ঝাল নেই। ও বাবা, দেখতেই বড়, এর কোনো টেম্পার নেই। যেভাবে সমস্ত লঙ্কার ভিতর থেকে দানা, এইগুলো সব শিরাগুলো যেগুলো থাকে এগুলো সব বার করে নিলাম। এভাবে সবগুলো তৈরি করে নেব আমি। এবার দেখবো আলুটা সিদ্ধ হলো কি। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আমি। এবার আমরা চপের পুরটা তৈরি করব। এখানে আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে যাক, তারপর কড়াইতে তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আদা রসুন থেতো করে রেখেছি দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এবার অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমি তো কাঁচা লঙ্কা দিইনি, তাই বেশি করে একটু ঝাল ঝাল হবে, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেখো গাইস, আলুগুলো আমি এরকমভাবে চেপে নিচ্ছি, কেননা আলুগুলো যদি একটু ভেঙে দিতে ভালো হতো, তো ভাঙা হয়নি, তাই এরকমভাবে খুন্তি করে চেপে দিলেও হবে। তো ওদিকে আমাদের পুরটা কষে নেওয়া চলছে, মশলার সাথে আলুটাকে ভালো করে কষে নিয়ে নামিয়ে নেবে। ততক্ষণ আমি বেসনটা গুলে নেব। দেখো গাইস, চপের মশলার আলু কিন্তু লাল লাল হয় এরকম, তো আমরা কিন্তু সেরকমই করেছি। আর যখন মশলাটা হয়ে যাবে না, তখন কড়াইয়ের গা থেকে ছেড়ে যাবে, লাগবে না। এই তো হয়ে গেছে, আমি বেসনটা গুলে নেব, তারপরে ভাজবো। বেসন দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। নামিয়ে নেব? হ্যাঁ, তুমি নামিয়ে নাও, হয়ে গেলে। আচ্ছা, চপের পুরটা হয়ে গেছে, দেখো কড়াই থেকে কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে আমি নামিয়ে নিই এটা। তো এখানে আমি
বেসনের ব্যাটারটাকে গলিয়ে রেখেছি আর খাওয়ার সোডা দিয়ে দেবো ভাজার আগে। ততক্ষণ আমরা এইগুলো ভরে নেব, লঙ্কার মধ্যে পুরটা ভরে নেব। তো গাইস দেখো লঙ্কার চপ হচ্ছে, আর এখানে লঙ্কা আর এখানে পুর, এইগুলো আস্তে আস্তে ভরে নেব। এভাবে ভরে দিলাম। পুরো ঠাসা ভরেছি। এই যে ওটা বড় লঙ্কা তো সেই জন্য পুর বেশি লাগছে। যতটা লঙ্কা আছে বড়, একদম পুরটাকে ঠেসে ভরে দিতে হবে। এই যে আমার করা আছে, ভারী হয়ে যাচ্ছে অনেক। এবার যে বেসনটা আমি গুলে রেখেছিলাম তার মধ্যে অল্প করে একটু খাওয়ার সোডা দিয়ে দেবো। ভালো করে ফেটিয়ে নিতে হবে বেসনটা। আজকে কে করবে, কে ছাড়বে? যে হোক ছাড়লেই হবে, তুমি ছাড়লে ছাড়ো। তো গাইস কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে জ্বলছে, উনুন জ্বলছে, তেল দিয়ে দিচ্ছি। কতটা দেবো দেখবে, দেখো। এবার একটা করে লঙ্কার এই যে চপ ছেড়ে দেবো, দেখো গাইস মধ্যে ডুবিয়ে নিলাম। দারুণ লাগছে, একদম ঠিক আছে। তো ব্যাটারটা আমি খুব বেশি পাতলা করিনি, আবার একদম ঘনও করিনি, মোটামুটি একটা রাখতে হবে। খুব বেশি পাতলা করলে আবার লঙ্কার গায়ে বেসনটা লাগবে না। এই যে আস্তে আস্তে দিয়ে আঁচটাকে মোটামুটি মাঝারি রেখে ভাজতে হবে, নাহলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে চট করে। কি সুন্দর আমাদের লঙ্কার চপ হয়েছে। উল্টে পাল্টে ভেজে নেবো। দেখো গাইস পরস্পর আমরা ভেজে নিচ্ছি, আর যেগুলো হয়ে যাবে সেগুলো কিসে তুলবো গো? তাহলে এই দুটো তুলে নি, ওইটা হোক। দেখো গাইস আমাদের দুটো হয়ে গেছে, এই দুটো আগে ছেড়েছিলাম। দেখছো কেমন তেলে ভাজাগুলো হয়েছে লঙ্কার চপ। দেখো দারুণ হয়েছে, আর এখানে ছাড়ছে আরো। দেখো দারুণ, আমি লাল লাল করে ভেজেছি। তো গাইস দেখো আমাদের লঙ্কার চপ গরম গরম তৈরি হয়ে গেছে। এটা তোমরা পকোড়ার মতন শুধু শুধু খেতে পারো, সস ফস দিয়ে, আর সঙ্গে আছে আমাদের কাসন্দি, আর মুড়ি দিয়েও খেতে পারো। তো নাও একটা, দেখো কত সুন্দর, পুরোটা কিন্তু লঙ্কা। আর এটা কিন্তু ভয় পাওয়ার দরকার নেই, এটা ঝাল নেই একদমই, মানে মশলায় যেরকম ঝাল দেওয়া উচিত সেটা, লঙ্কাটাতে ঝাল নেই। যেমন ক্যাপসিকাম হয় সেরকম হয়, যেরকম ক্যাপসিকাম সেরকম হবে। আমি একটা কামড় দিলাম, দেখো ভেতরটা কত সুন্দর, এত সুন্দর। দেখো ভেতরটা, ওপরটাও যেমন ক্রিপসি আর ভেতরটা সেরকম। আর সসটা দিয়ে মাখিয়ে খেতে খুবই ভালো লাগছে। এখানে আমি একটু সস নিয়ে নিলাম। ভেতরের মশলাটা হেভি সুস্বাদ, আর লঙ্কাটা পুরো সিদ্ধ হয়ে গেছে, দারুণ। আমি তো এটার সঙ্গে মাখিয়ে নিয়েছি। আর দুর্দান্ত লাগছে খেতে, চা কফি হলে একদম জমে যাবে। তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে ফেলো লঙ্কার চপ। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।